হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম মাই চ্যানেল দ্য অ্যাবাউট বার্ড। তো ফ্রেন্ডস, আজ আমি বলবো যে এই গরমে আপনি আপনার পায়রা কিংবা পাখিকে কিভাবে স্যালাইন জল খাইয়ে বা ওআরএস জল খাইয়ে সুস্থ রাখবেন। তো ফ্রেন্ডস, এই ওআরএস কিংবা স্যালাইন জলের আজ বিস্তারিত কিছু তথ্য দেব। স্যালাইন জল সাধারণত পায়রার বা পাখিদের কিংবা গবাদি পশুর শরীর থেকে বেরিয়ে যাওয়া কিছু তরল পদার্থ এবং মিনারেলের ঘাটতি পূরণ করে। প্রচণ্ড রোদের তাপ এবং প্রচণ্ড গরমে পায়রার হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এছাড়া পায়রার ডায়রিয়া এবং অন্যান্য কারণে সৃষ্ট ইলেকট্রোলাইটের ঘাটতির কারণে পায়রা দুর্বল হয়ে যায়, সেই ঘাটতিও পূরণ করে থাকে। এই স্যালাইন পায়রার শারীরিক সজীবতা বৃদ্ধির ক্ষেত্রেও অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে থাকে। পায়রা যখন রোগে আক্রান্ত হয়ে যায়, ওই সময় কোনো প্রকার খাদ্য বা জল কিছুই খেতে চায় না, সেই সময় স্যালাইন জল খুব বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। বাজারে আপনি অনেক রকম স্যালাইন বা ওআরএস পেয়ে যাবেন, যেরকম কসলাইট, ইলেকট্রোলাইট বা ইলেকট্রোবিয়ান, ওয়ালাইট, এই ধরনের অনেক কিছুই পেয়ে যাবেন। এই স্যালাইন জল মোটামুটি 12 ঘন্টা পর্যন্ত ঠিক থাকে, তারপর আপনাকে আবার চেঞ্জ করতে হবে। এছাড়া আপনি ঘরে বসেও স্যালাইন বা ওআরএস জল তৈরি করে নিতে পারেন প্রাকৃতিক উপায়ে। সেক্ষেত্রে আপনার প্রয়োজন 1 লিটার জল, হাফ টুকরো পাতি লেবু, 2 চামচ চিনি, 2 চামচ লবণ। তো ফ্রেন্ডস, এইভাবে আপনি আপনার পায়রা কিংবা পাখিকে ওআরএস কিংবা স্যালাইন জল খাইয়ে সুস্থ রাখতে পারেন। আর ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই শেয়ার অ্যান্ড লাইক করবেন। আর যদি কিছু জানার থাকে দ্য অ্যাবাউট বার্ড চ্যানেলটিতে নক করতে একদম ভুলবেন না।